বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ড্যাফোডিলের ল্যাপটপ, ডিসিএল ল্যাপটপ। এটা ডিসিএল X3 মডেল। এটাতে আমরা আজকে এসএসডি ইনস্টল করব। আপনারা এসএসডিটা দেখতে পাচ্ছেন 120 GB ট্রান্সেন্ডের 220S, এই যে প্যাকেটটা। এখন দেখুন কিভাবে আমরা এটা লাগাবো। আগে আমরা কভারটা লাগাই হার্ড ডিস্কের উপর। দেখুন লাগানো হয়ে গেছে। এবার ল্যাপটপটা আসলে খোলাই ছিল, আমরা নাট খোলাগুলো দেখালাম না। দেখুন ঢাকনাটা ওঠানো হলো পিছনের। এবার এই যে ল্যাপটপের ভেতরে কীভাবে কী আছে সব কিছু দেখে নিন। এই যে হার্ড ডিস্কটা এইভাবে ইনস্টল করবেন, হ্যাঁ এইভাবেই। এখন এটা যেন কোনো জায়গায় কোনো ক্রমে খুলে না আসে, সেজন্য এই নাটটা দিয়ে একটা কিছু করে দিতে হবে, মানে নাটটা এঁটে দিতে হবে পিছনে, যাতে ওটা নড়াচড়া না করে। নড়াচড়া করলে আসলে ল্যাপটপের সমস্যা হবে, এই জন্য আমরা এটা করি। দেখুন আপনারা, হ্যাঁ এই যে নাটটা কীভাবে লাগাতে হবে দেখুন, এখানে একটা নাট আছে, এটা এইভাবে রাখতে হবে। দেখুন এবার আমরা ঢাকনাটা আস্তে আস্তে বসিয়ে দেবো। সব কিছু ওকে। এই যে এবার সবগুলো নাট লাগানো হয়ে গেলে আপনার কাজ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। এবার আপনারা এটাতে ওএস ইনস্টল দিলে আপনাদের পুরো ভালোভাবে ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এইভাবে আপনারা আসলে হার্ড ডিস্কটি ইনস্টল করবেন, একেবারে সিম্পল ব্যাপার। এতে আপনার মেকানিকের কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেই বাড়িতে করতে পারবেন। এইচডিডি অথবা এসএসডি আপনারা এইভাবেই লাগাতে পারবেন। আপনারা যদি হার্ড ডিস্ক নিয়ে নেন নর্মাল, তাহলে সেটাও লাগাতে পারবেন, বা এসএসডি নিলে এখনকার যেরকম এসএসডি সব থেকে ফাস্ট, এসএসডি আপনারা এভাবেই লাগাতে পারবেন একইভাবে। স্যাটা এসএসডি বলে একে, সলিড স্টেট ড্রাইভ, স্যাটা 6 GBps। ঠিক আছে, ধন্যবাদ।